হ্যালো এভরিওয়ান, আমাদের চয়েস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ফ্রেন্ডস, আপনি যদি কম বাজেটের মধ্যে ব্র্যান্ডেড ভালো একটি স্মার্ট ওয়াচ খোঁজেন, তো আজকে আমি এই ভিডিওতে বোট ওয়াব স্টাইল একটি দারুণ স্মার্ট ওয়াচের রিভিউ দিব। আপনারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। ফ্রেন্ডস, স্মার্ট ওয়াচের ইন্ডিয়ান ব্র্যান্ডগুলির মধ্যে বোট একটি অন্যতম ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ওয়াব স্টাইল স্মার্ট ওয়াচটির 4টি কালার ভ্যারিয়েশনে মার্কেটে লঞ্চ হয়েছে: ব্ল্যাক, ব্লু, গ্রিন এবং পিঙ্ক। এই স্মার্ট ওয়াচটিতে যে ডিসপ্লে থাকছে তা 1.69 ইঞ্চি এইচডি ডিসপ্লে এবং 150+ পর্যন্ত ওয়াচ ফ্যাক্স থাকছে। এই স্মার্ট ওয়াচটিতে ব্লুটুথ ভার্সন 5.0 পর্যন্ত থাকছে। এবার আমরা স্মার্ট ওয়াচটিতে অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছি 6.0 এবং iOS ভার্সন দেখতে পাচ্ছি 13.0। এই স্মার্ট ওয়াচটিতে 10+ স্পোর্টস মোড থাকছে: ওয়াকিং, ট্রেডমিল, রানিং, ব্যাডমিন্টন, ফুটবল, বাস্কেটবল, টেনিস, যোগা, ডান্সিং, ইনডোর সাইক্লিং। এই স্মার্ট ওয়াচটিকে মোবাইলের সাথে কানেক্ট করার জন্য থাকছে বোটের তরফ থেকে বোট ক্রেস্ট অ্যাপ, যেটি প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাভেলেবেল আছে। এই স্মার্ট ওয়াচটিকে মোবাইলের সাথে কানেক্ট করা হয়ে গেলে মোবাইলের সমস্ত নোটিফিকেশান এই স্মার্ট ওয়াচটির মধ্যেই পাওয়া যাবে। এই স্মার্ট ওয়াচটিতে আরও যে সমস্ত ফিচার্সগুলি থাকছে: ওয়েদার, স্ক্রিন ব্রাইটনেস, অ্যালার্ম, ফাইন্ড মাই ফোন, অ্যাক্টিভিটি ট্র্যাকার, রিমোট মিউজিক অ্যান্ড ক্যামেরা কন্ট্রোল, স্টপ ওয়াচ, পাওয়ার সেভিং মোড ও আরও অন্য ফিচার্সগুলি থাকছে এই স্মার্ট ওয়াচটির মধ্যেই। ঘড়িটিতে কী কী সেন্সর এবং ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেগুলি দেখব। সেন্সরগুলি থাকছে ব্লাড অক্সিজেন মনিটরিং, হার্ট রেট ট্র্যাকিং এবং স্লিপ মনিটরিং। ব্যাটারিতে দেখা যাচ্ছে 220 ম্যাচের একটি লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা টানা 7 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। এই 220 ম্যাচের ব্যাটারিটিকে চার্জ করার জন্য একটি ম্যাগনেটিক কেবল থাকছে, যা টানা 2 ঘন্টা মতো সময় লাগবে এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য। এই স্মার্ট ওয়াচটির ওজন আমরা পেয়ে যাচ্ছি 46 গ্রামের কাছাকাছি। এটিতে IP68 মানের একটি দারুণ ওয়াটারপ্রুফিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই স্মার্ট ওয়াচটির ডাইমেনশন আমরা দেখতে পাচ্ছি 20x5x1 সেন্টিমিটার। তো ফ্রেন্ডস, বোট ওয়াব স্টাইল এই স্মার্ট ওয়াচটি অ্যামাজন ফেস্টিভ্যাল অফার সেলে 5999 থেকে 78% ডিসকাউন্ট দিয়েছে, যার প্রাইস 1299 টাকা অ্যাভেলেবেল আছে। এই 1299 টাকা প্রাইজের মধ্যে এই স্মার্ট ওয়াচটির যে সমস্ত বিষয়গুলি আমার কাছে ভালো লেগেছে তা হলো কালার, ডিসপ্লে, সেন্সর, ব্যাটারি, ওভারঅল সমস্ত বিষয় আমার কাছে ভালো লেগেছে। শুধুমাত্র 10+ স্পোর্টস মোড থাকছে, যেটি আরও একটু ইমপ্রুভ করার প্রয়োজন ছিল বলে আমার কাছে মনে হয়। বাকি ওভারঅল বিষয়বস্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, যেমন ডিসপ্লে থাকছে এইচডি ডিসপ্লে। তো আপনারা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। থ্যাংক ইউ।